বিকেল 6টা আর আমরা রেডি হয়ে বেরোলাম। আজকে যেহেতু সানডে তো একটু সেজে গুজে সবাই মিলে যাচ্ছি। আর যাচ্ছি হচ্ছে অ্যাম্বিয়েন্স মল। গুরগাঁওতে অ্যাম্বিয়েন্স মল বলে একটা মল আছে, এবার একটু দূর আছে, তো ওটাতে যাচ্ছি এখন। তাই জন্য আজকে হেলমেট নিয়ে একদম Father, you should know I've been going solo. Want my love, baby, earn it. Yeah, dancing on my own. See if you can follow. Got me feeling alive. Watch me go, lose control. Is this real? All I feel. Break my signs every time. Let's be real, be real, be real. I do what I want. Ooh, I do what I want. Ooh, I do what I want. Ooh, I do what I want. এটা কি মল নাকি রাজবাড়ি? আমরা অ্যাম্বিয়েন্স মলে চলে এসেছি। তোমরা দেখলে আস্তে আস্তে যে এটা কতটা বড়। এটা মানে বিশাল বড় মল। গুরগাঁওতে সব থেকে বড় মল হচ্ছে এটা। তো আমরা এখন ভিতরে ঢুকবো। বিশাল লাইন আছে, অলরেডি 7:30 বাজে। তো যাই হোক যাই, ভিতরটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, বাইরে থেকে দেখে বোঝা যাচ্ছে। চলো ভিতরে গিয়ে তোমরাও দেখতে পারবে। এই হচ্ছে বাইকের লাইন, আমরা এখন ঢুকছি। তো ঢুকে পড়েছি, বাট পার্কিংটা কোথায় পাবো জানি না। দেখো কত বাইক, খালি ভর্তি বাইক চারিদিকে। এগিয়ে যাচ্ছি আমরা, দেখি কি পাই। এখানে পার্কিং করা হয়ে গেছে, এবার আমরা মলের দিকে যাচ্ছি। আমরা ভিতরটাই ঢুকে গেছি আর এবার তোমাদেরকে আমি ভিতরটা ঘুরে দেখাবো। মিঠাই তো ভীষণ এক্সাইটেড দেখার জন্য সবকিছু। ও ছুটে বেড়াচ্ছে, এই দেখো মিঠাই ছুটে বেড়াচ্ছে। মলটা দেখো, মলের ভিতরটা দেখো। এখানে কি ব্র্যান্ড নেই, নিচটা দেখো কি ব্র্যান্ড নেই এখানে। এভরিথিং ইজ দেয়ার। মলটা একদিনে ঘুরে দেখা সম্ভব না, এরকমই জানা যাচ্ছে। তো আমরা এবার যাচ্ছি একটু একটু করে এগিয়ে। কি নেই এখানে তোমাদেরকে সমস্ত দেখাবো, কি কি আছে না আছে। এখানে একটা ফুড কোর্ট আছে, ফুড কোর্টটাকে দেখো। বারিস্তা আছে এখানে। এখানে বারিস্তা আছে দেখো। আইকনিক কিডস বলে এখানে একটা দেখতে পাচ্ছি 50%। এখানে মাদার কেয়ারের শপ আছে দেখো, বাচ্চাদের জন্য পরপর দুটো মাদার কেয়ার, আইকনিক কিডস। তো আইফোন কভারের স্টোর দেখো। এদিকে রয়েছে পিওর, এদিকে আর একটা কিডস শপ রয়েছে। মাদার কেয়ারের শপে সব প্রিমিয়াম জিনিসপত্র পাওয়া যায়। তো এখন ঢুকছি না, পুরোটাকে ঘুরে নিয়ে। এখানে রয়েছে টয় ফ্যাক্টরি, ইউনাইটেড কালার অফ। এখানে চিকুর একটা শপ রয়েছে দেখো। এখানে আরো একটা বাচ্চাদের শপ রয়েছে, দেখো। এবার এদিক থেকে তোমাদেরকে আরেকবার ভিউ দেখিয়ে দিই। এটা আরেকটু এগিয়ে এসে ভিউ, এদিকটা দেখো, এদিকটা আরো একটা ভিউ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে H&M এর শপ, এটা রয়েছে অ্যাডিডাস। মানে কোন ব্র্যান্ড নেই খালি শুধু বলো। সত্যি লাইফে ফার্স্ট টাইম এরকম একটা বড় শপ মানে মলে এসেছি, প্লাস এত স্টোর, মানে সব ব্র্যান্ডেড স্টোর। আর এমন একটা টাইমে এসেছি যে আমরা সব করাতে ঢুকতে পারছি না। আপাতত পুরোটা ঘুরি, তারপর টাইম পেলে ভেতরে ঢুকেও দেখবো। আর একটু এগিয়ে এসে দেখো, এবার হচ্ছে এটা হচ্ছে ভিউ। মিঠাই কি করছে দেখো, সারা মলে খালি বসে পড়ছে, স্লিপ করে করে বসে পড়ছে। কীরকম করছে বাবাই, ভারী নিচ হলে আমার দুষ্টুমি করলে। দেখো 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 ওকে, দেখো কেমন দুষ্টু। বাড়ি চলো, চলো বাড়ি চলো। রয়েছে ব্লু স্টোনের শপ, এদিকে রয়েছে স্যামসাং, লেনেভো। এই রয়েছে সেই জায়গাটা। এই দেখো ট্রেন যাচ্ছে। এটা হচ্ছে লিস্ট পুরোটার, যে কত শপ আছে খালি এখানে দেখো। অন ফ্রাইডে দেখো, দেখে পুরো মনে হচ্ছে না প্রিন্সেস, বিদেশি ড্রেস। পিওর হোমের শপটা দেখো, হোম অ্যান্ড লিভিং।
ঋতু কুমার আমার মনে হয় কোনো ডিজাইনার হবে, দেখো সবটা। এটা রয়েছে ডাব্লিউ। এটা আবার আরেকটু এগিয়ে এসেছি আমরা, এখানে দেখো এরকম এক্সেলেটর আছে, নিচটা পুরো এরকম একটা ফেয়ার টাইপের হচ্ছে। ভিতরটা জাস্ট দেখো, অ্যাম্বিয়েন্স গুলো রেস্টুরেন্টের। এখানে এই ফ্লোরটা বেশিরভাগই সব রেস্টুরেন্ট, পরপর ভিতরে অ্যাম্বিয়েন্স গুলো খালি দেখো কি সুন্দর লাগছে, প্রতিটাই ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। মানে এখানে আসতে গেলে তোমরা যত পয়সাই নিয়ে আসবে সেই পয়সাটাই তোমাদের কাছে কম হয়ে যাবে, এইটুকু আমি বলতে পারি। দাদার আমি আজকে কিছু কেনাকাটা করবো না, কারণ আমার কাছে এই মুহূর্তে এত পয়সা নেই যেখানে আমি এত কেনাকাটা করতে পারি। মানে এখানে ব্যাংক ব্যালেন্স যদি 50 কেন 1 লাখ টাকা নিয়ে আসো তাহলেও সেটা কম, এখানে যে দোকান আছে। তবে পুজোর সময় আসবো, ইচ্ছা আছে পুজোর আগে আসবো এখানে শপিং করতে। এটা হচ্ছে বাচ্চাদের একটা প্লে জোন, দেখো ফান সিটি, এটা হচ্ছে পুরো বাচ্চাদের একটা প্লে জোন। আই থিঙ্ক ফান সিটির ভিতরে ঢুকেছি আমরা, ভিতরটা সাধারণ দেখো। দেখো এটা হচ্ছে ট্র্যাম্পোলিন পার্ক টাইপের বোধহয় ভিতরটা, ভীষণ সুন্দর দেখো। ও আচ্ছা না, এটা হচ্ছে টয় সিটি যেটা দেখলাম তার মধ্যেই। গুরগাঁওয়ের এই মলটা না আসলে বুঝতাম না এত সুন্দর। এই দেখো এদিকে পুরোটা টয় সিটির আন্ডারে। এখানে দেখো 239-এ একটা প্লেটে তুমি যত ইচ্ছা নিতে পারবে, কিন্তু সবই এখানে ভেজ আইটেম, এরকম ভাবে দিতে বাজাতে পারে। এখানে সিঙ্গারা দেখো, বিরিয়ানি at 99, এখানে রয়েছে বার্গার at 39, ফ্রেঞ্চ ফ্রাই, এখানে আছে বার্গার, আর এখানে দেখো গুলাবো ড্রিঙ্ক। With frogs, cold night and the winter hot cold. Sorry that I fall away sometimes. বার্গার খাওয়া হয়ে গেছে, মিঠাই একটু ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছে, আর এখন মিঠাইয়ের জন্য আমরা স্যুপ অর্ডার করেছি, চিকেন স্যুপ। চিকেন খাবে? চিকেন খুব ভালোবাসে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা এখান থেকে বেরোবো। মিঠাইকে কিচ্ছু খাওয়ানো যায় না, রাস্তায় এতক্ষণ যুদ্ধ করে এইটুকু খাবার খাইতে পেরেছি, কিচ্ছু খাওয়ানো যায় না। মানে বাড়িতে গিয়ে ওই ভাত ওকে খাওয়াতেই হবে। আমরা এবার আস্তে আস্তে আবার নিচের দিকে নামছি, তো নিচে গিয়ে মিঠাই চড়বে হচ্ছে ট্রেন, ওটা দিয়ে যাচ্ছি এখন ট্রেন চড়াতে। এখানে দেখো ম্যাঙ্গো রয়েছে, এদিকে রয়েছে লাভেল ঋতু কুমার, এদিকে কভার স্টোরি, এদিকে পরপর সব ব্র্যান্ড ভাই, অল ব্র্যান্ড যদি এক ছাদের তলায় চাও তাহলে এই মল ছাড়া অন্য কোনো মল আছে কিনা আমি জানি না, বাট আমার দেখা এটা ফার্স্ট মল যেখানে সব ব্র্যান্ড এক জায়গায়। মিঠাই উঠে গেছে, আর উঠে নাচ করা শুরু করে দিয়েছে। দেখো এই হচ্ছে ট্রেনটা, যেটার আমরা একদম সামনে বসেছি। মোডা আছে, অনলি আছে, সব আমেরিকান ইগলস আছে, সব আছে, কভার স্টোরি, লাভেল, এগুলো তো তোমাদের দেখিয়েছি অলরেডি। ঘোরাফেরা কমপ্লিট, এবার আমরা যাচ্ছি হচ্ছে বাইকের দিকে। আর আজকের ভিডিওটা আর লেন্দি করবো না, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও, লাইকটা প্লিজ করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।